କାର୍ଯ୍ୟକ୍ରମ ଆମର ଆରମ୍ଭ କଲୁ, ସେତେବେଳେ ଆମେ ଦେଖିଲୁ ଯେ ତାର ଦ୍ୱାର ଗୁଡ଼ିକ ଏତେ ପ୍ରଶସ୍ତ ନୁହଁ ଯେ ତା ଭିତରୁ ନା ଏ ସିନ୍ଧୁକ ବାହାରି ପାରିବ ନା ସିନ୍ଧୁକ ଭିତରକୁ ଯାଇପାରିବ। ପରବର୍ତ୍ତୀ କାଳରେ ସେ ଦୁଆରରେ କିଛି ମରାମତି ହେଇଛି, ତେ ପୁରୁଣା ମୁଁ କହୁଛି ସେଟା ଯାହା ବି କିଛି ହେଇଛି ସେ 1978 ପୂର୍ବରୁ କିମ୍ବା 75ରେ କ୍ଷଣିକ ପାଇଁ ଖୋଲିଥିଲା ଆପଣମାନେ ଜାଣନ୍ତି, ତେଣୁ ସେହି ସମୟରେ ତିଆରି, ତା ଦେହରେ ଯେହେତୁ ସମ୍ଭବ ହେଲା ନାହିଁ ତେଣୁ ଆମେ ସେଇଠି ତତ୍କାଳ ନିଷ୍ପତ୍ତି ନେଲୁ ଯେ ନାହିଁ ଠିକ ଅଛି, ପ୍ରତ୍ୟେକ ସିନ୍ଧୁକର ଜିନିଷ ଗୋଟେ ଗୋଟେ ଆମେରିକା ଆଲମିରାକୁ ନେଇଯିବ। ଆମ ପାଖରେ ପ୍ରଚୁର ଆଲମିରା ପ୍ରସ୍ତୁତ ଆମେ କରିକି ରଖିଥିଲୁ, ସେ ଆଲମିରାରେ ରଖି ସବୁ ତାଲା ଆଲମିରା ଗୁଡ଼ାକ ମଧ୍ୟ ତାଲା ପକା ଯାଇଛି ଏବଂ ସୁରକ୍ଷିତ ସ୍ଥାନରେ ସବୁ ରଖିଦିଆଯାଇଛି। ଶୁଣନ୍ତୁ, ଭଣ୍ଡାର ଘର ସାମ୍ନା ସିସିଟିଭି ସର୍ଭେଲାନ୍ସ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଅଛି, କିନ୍ତୁ ଭଣ୍ଡାର ଘର ଭିତରେ ସିସିଟିଭି ରହିପାରିବ ନାହିଁ, ଏ ସନ୍ଦେହ ଭିତରେ ଆପଣମାନେ ରହୁଥିଲେ। କାହାର ଆଲମିରା ଭିତରେ ଆପଣମାନଙ୍କର କହିଲେ କା ଆଲମିରା ଭିତରେ ରଖିଛନ୍ତି ସର୍ଭେଲାନ୍ସ ଲୋକ ଦେଖିବେ? ସ୍ଥାନାନ୍ତର ଆମେ 11 ଜଣ ଯୋଉ ସଦସ୍ୟ ଆମେ ଥିଲୁ ତା ଭିତରେ କୋର୍ କମିଟି ଆମେ ସହାୟତା କରିଛୁ, ସମସ୍ତେ କିଛି ନା କିଛି ହାତ ଆମେ ଲଗେଇଛୁ। ଆମେ ଆମେ ବାକ୍ସରେ ମଧ୍ୟ ଯୋଉ କିଛି କାଳେ ଏପଟ ସେପଟ ହେଇଯିବ କଡ଼ିଯିବ ତା ଭିତରୁ କିଛି ନଷ୍ଟ ହେବ ସେଇଟା ତାର ଯତ୍ନ ନେଇକିରି ଆମେ ପ୍ରଚୁର ଭାବରେ ପ୍ଲାଷ୍ଟିକ ବକ୍ସ ସବୁ ରଖିଥିଲୁ ପ୍ରସ୍ତୁତ କରିକି, ଯୋଉ ଆଇଟମ ବାକ୍ସ ଭିତରକୁ ଯାଇପାରିବ ଆମେ ସେ ଆଇଟମ ଗୁଡ଼ିକ ସବୁ ବାକ୍ସ ଭିତରେ ରଖିଛୁ। ଅନେକ ପ୍ରିସିୟସ୍ ଆଇଟମ୍ସ ଥିଲା ଯୋଉଟାକି ବାକ୍ସ ଭିତରକୁ ଯାଇପାରିବନି, ତାକୁ ଜରିରେ ଘୋଡ଼ାଯାଇ ରଖାଯାଇଛି, କିଛି ଜିନିଷ ବାହାରେ ମଧ୍ୟ ରଖାଯାଇଛି ଏବଂ ସମସ୍ତ ଯତ୍ନ ନିଆଯାଇଛି ଯେମିତିକି ସେ ଗହଣା ଗୁଡ଼ିକର କୌଣସି ପ୍ରକାର ବିଚ୍ୟୁତି ବା ଅସୁବିଧା ଘଟିବ ନାହିଁ। ନାଇଁ ଆଜ୍ଞା, କହିଲି ପରା ଆଲମିରାରୁ କାଢ଼ିଲୁ, ଆଲମିରାରେ ରଖିଲୁ, ଆଉ ତା ଦେହରୁ କାଢ଼ିଲୁ, ସିନ୍ଧୁକରୁ କାଢ଼ିଲୁ, ଆଲମିରାରେ ରଖିଲୁ, ତେଣୁ ଜାଗା ହବନି କାହିଁକି? ଆଲମିରାରେ ରହିଲା ଯୋଉ ସିନ୍ଧୁକର କାଢ଼ିଲୁ, ଧରନ୍ତୁ 1 ନମ୍ବର ସିନ୍ଧୁକ କାଢ଼ିଲୁ, ତା ଭିତରେ ଯୋଡ଼ିଏ କାଠ ସିନ୍ଧୁକ ଗୋଟେ ଲୁହା ସିନ୍ଧୁକ ଥିଲା, 1 ନମ୍ବର ସିନ୍ଧୁକ 1 ନମ୍ବର ସିନ୍ଧୁକ ଗଲା, 2 ନମ୍ବର ସିନ୍ଧୁକ 2 ନମ୍ବର ଲୋକମାନେ ଯାଇଥିଲେ ସେମାନେ କହୁଥିଲେ କି ସବୁ ଯତ୍ନ କଳା ପଡ଼ିଯାଇଥିଲେ। ଶୁଣନ୍ତୁ, କଳା ପଡ଼ିବା ଆପଣମାନେ ଜାଣିବା ବି ଉଚିତ, ଆପଣମାନେ ଟିକେ ଭାବନ୍ତୁ, ଗୋଟେ ରୁମ୍ ଭିତରେ ପଙ୍ଖା ନାହିଁ, ଆଲୁଅ ନାହିଁ, ପବନ ନାହିଁ, ତା ଭିତରେ ପ୍ରାୟ 42 ବର୍ଷ 39 ବର୍ଷ ହେଲା ତା ଭିତରକୁ ଲୋକ ଯାଇନାହାନ୍ତି। ଆମେ ତା ଭିତରେ 7.5 ଘଣ୍ଟା ତା ଭିତରେ ଆମେ 7.5 ଘଣ୍ଟାର ପରିଶ୍ରମ କରିଛୁ, ତେଣୁ ତା ଦେହରେ ଆମ ଝାଳ ବାହାରିବନି, ଆମେ ମଳିନ ପଡ଼ିବୁନି, ତା ଛଡ଼ା କ'ଣ ହବ? ଶୁଣନ୍ତୁ, ମୁଁ ଅଲରେଡି କହିସାରିଲିଣି, ଆମେ ସିଫ୍ଟିଂ କରିସାରିଲା ପରେ ଆମେ ଯେହେତୁ ଲୋକଙ୍କର ଆଜି ଗୋଟେ ଖୁସିର ଦିନ ବି, ଆଜି ଗଜପତି ମହାଶୟ ଆମ ସହିତ ସମ୍ପୃକ୍ତି ହେଇଥିଲେ, ସେ ଆସିଲେ ପ୍ରଥମ ଆଲମିରା ଖୋଲାରେ, ତାଙ୍କର ତ ରହିଲେ, ରହିକିରି ଆମକୁ ସବୁ ଆଶୀର୍ବାଦ କରିକିରି ଗଲେ ଏବଂ ସେ କିଛି ଶୁଣନ୍ତୁ, ତାର ଯତ୍ନ ଆମେ ନେଇଛୁ କାହିଁକିନା ଲୋକଙ୍କ ଭିତରେ ଗୋଟେ ଅଯଥା ଭୟ ସୃଷ୍ଟି କରାଯାଇଛି କାହାଣୀ ମାଧ୍ୟମରେ। କୌଣସି ରେକର୍ଡରେ ଏ କଥା ଉଲ୍ଲେଖ ନାହିଁ ଯେ ତା ଭିତରେ ସୁଡ଼ଙ୍ଗ ଅଛି କିମ୍ବା ତା ଭିତରେ ଗର୍ତ୍ତ, ସାପ ଇତ୍ୟାଦି। ଆମେ ଆଜ୍ଞା ଆମ ଆଖିରେ ନିଜେ ଦେଖିଛୁ, ଭଗବାନ ତ ଆମକୁ ସେଠି ଚଳଉଥିଲେ, ଆମ ଆଖିରେ ଯାହା ଦେଖିଛୁ, ଆମେ ନା ଗୋଟେ ଝିଟିପିଟି ପାଇଛୁ, ନା ମଲା ଝିଟିପିଟି ପାଇଛୁ, ନା ପିମ୍ପୁଡ଼ି ଧାର ଦେଖିଛୁ, ନା ଅସରପା ଦେଖିଛୁ, ନା ମୂଷା ଦେଖିଛୁ, ନା ବେଙ୍ଗ ଦେଖିଛୁ। ଆମେ ଯାହା ଦେଖିଛୁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ପ୍ରାକୃତିକ ସ୍ଥିତି, ତା ଭିତରେ କୌଣସି ପ୍ରକାରର ଜୀବଜନ୍ତୁଙ୍କର ଆମେ ଦର୍ଶନ କରିନାହୁଁ। ଏବଂ ଆପଣ ଯୋଉ ସନ୍ଦେହ ଗୋଟେ ଲୋକଙ୍କ ମନରେ କରିଦିଆଯାଇଛି, କିଛି ଦିନ ହେଲା ଆରମ୍ଭ ହେଲାଠୁ ଆମେ ଦେଖୁଛୁ ବିଭିନ୍ନ ୟୁଟ୍ୟୁବରେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର କାହାଣୀ ସବୁ, ସେଟା ତ ଆପଣଙ୍କୁ ପ୍ରଥମ ଅନୁରୋଧ କରିବି, ଆପଣମାନେ ଦୟାକରି ସେ କାହାଣୀ ଗୁଡ଼ାକୁ ବନ୍ଦ କରିବା ପାଇଁ କିଛି ଯତ୍ନ ନିଅନ୍ତୁ। ଆଉ ଶୁଣନ୍ତୁ, ଆପଣଙ୍କର ପ୍ରଶ୍ନ ସରି ନାହିଁ, ଉତ୍ତର ସରି ନାହିଁ। ଆପଣ ପ୍ରଶ୍ନ କଲେ ଯେ ସେଠି ଭିତରର ଅବସ୍ଥା କ'ଣ ଅଛି, ତାକୁ ଆମେ ଯତ୍ନ ନେଇଛୁ। ସେ ଯତ୍ନର ରାସ୍ତାରେ ଆମେ ଆଲମିରା ଗୁଡ଼ାକ କାନ୍ଥରୁ ଘୁଞ୍ଚେଇଛୁ, ସିନ୍ଧୁକକୁ ବି ପାରୁ ପର୍ଯ୍ୟନ୍ତ ଘୁଞ୍ଚେଇଛୁ, ତା ଭିତର ମଧ୍ୟ ଆମର ଯେଉଁ ଭିଡ଼ିଓଗ୍ରାଫି କରାଯାଇଛି। ଆମେ କେବଳ କାନ୍ଥରେ କିଛି ଦୁର୍ବଳତା, ଫାଟ ଦୁର୍ବଳତା ଏବଂ ଛାତରେ ଅଳନ୍ଦୁ ଛଡ଼ା, ଛାତରେ କିଛି ଦୁର୍ବଳତା ଥିବାର ଆମେ ଦେଖିଛୁ। ତେଣୁ ବର୍ତ୍ତମାନ ଆମେ ଯେହେତୁ ଲୋକଙ୍କ ଭିତରେ ଗୋଟେ ଆସିଛି ଯେ ଠାକୁରଙ୍କର ସମ୍ପତ୍ତି, ଅମାପ ସମ୍ପତ୍ତି,
আউরি কোটি ঠাকুরঙ্কর লুচা যাইকি রখা যাই থাই পারে কো কালরে কেবে কেবে লুচাইকি রখিতিবে তে সে সম্পত্তি সে সেই যো লোকঙ্কর সন্দেহ দূর করিবা পে আমি নিষ্পত্তি নেইছু আমি সরকারকু লিখিবু কাইনা সেটা এসওপি ভিতরে নথিলা সেতলে আমি চিন্তা ভিতরে নথিলা তেনু সরকারকু লিখিবু যদি সরকারকু লিখিবু এইতি পে যে সে আমকু বৈজ্ঞানিক কৌশলতা যোগাইবে এ যে দেখা কাঁথ ফাড় ছুঁলে হুয়ে তো আরপটে মেটাল অত ছুঁলে মেটাল অল ছুঁলে মেটাল অদিগরে যে কারিগরি কৌশল বিজ্ঞান কৌশল অ হাতর জিনিস নুহ সরকার যদি আমি অনুমতি দেবে সে দিগরে বড়িবা তাহলে আমি সে দিগরে বড়ি তাপরে তৈরি আরম্ভ করবু না যদি সরকার করবে না অবিকা সেসব আবশ্যকতা না এটা সরকার উপরে নির্ভর করছি তাহলে আমি তৈরি আগে ভণ্ডারঘর সম্পূর্ণ খালি শুধু ধূলি সহিতে বি আমি তা ভিতরে যা ধূলি লা আমি আলমিরারে বি দেখিলু কিছু ধূলি হয়েছি সব ওলিয়া ওলি করে কালে তা ভিতরে কিছু গহনা থিব তেমন আমি এইভাবে যত্ন নিয়েছি তাকে বি জরিরে পুরাই তাকে ব্যাগরে ভর্তি করে আমি ভণ্ডার ভিতরে থই দিয়েছি। ছোট প্রশ্ন কই সারিলি মু চারোটি আলমিরা এবং তিনোটি সিন্ধুক তলে কিছু আলমিরা সিন্ধুক সাইড রে আমি দেখিলু কিছু পুরোনা দীপ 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 দবা পাই কিছু দীপ তার গোটে ফ্রেম হইকি তিনি চারিটা দীপ সেই ভাবে পড়েছিলাম আমি তাকে মধ্যে উঠেকি তার যত্ন না আলমিরা বর্তমান কড়া যাই পারিবনি কাই আপন মানে সমস্ত জানন্তি কালি কি বিজে হবে ঠাকুর বিজে হবে যদি আলমিরা কাড়ি বরণ্ডারে রখা যাব তাহলে সেই সে নিমন্তে বাধা আসিব তেমন আলমিরা সেমতি যেমতি থিলা ভিতরে আমি ভিতরে রখিকি পুনঃ তাকে সিল করিছু ভিতর ভণ্ডার পুরোনা অরিজিনাল ভিতর ভণ্ডার সিল করিছু এবং নূয়া ভিতর ভণ্ডারকে তালা পকাই কালি কিছু সেটি পর্বপর্বাণি অছি তেমন তালা যা হাতে রহবা কথা নিয়ম অনুযায়ী তাঙ্ক হাতে আলমিরারু কিছু তালা থিলা সিন্ধুকরু কিছু তালা থিলা আমাকে এসওপি আসিছে অনুমতি গডরেজ আলমিরা তালা পড়ে চাবি যেটার মিলা না চাবি কৌশি স্থির মিলা না যেটি বি তালা পড়ছে তার চাবি না না অফিসরে অনেক কৌশি তথ্য সে সম্পর্ক মিলুচি তবে আমি আল বিলম্ব নকি আমি যেহেতু এসওপি আমি আদেশ লা যদি চাবি নপাইবে তাহলে ভাঙ্গি দেবে আমি যেটি যেটি তালা পড়ে তাকে লোক আমার সাংে সাংে স্টাণ্ড বাই ছিড়া হয়েছিল তাকে ডকাই আমি কাটি তার মধ্যে ফটোগ্রাফি করে রকিছু আপনার নিশ্চিন্ত রহন্তু আমি সম্পূর্ণ তথ্যকে ভিডিওগ্রাফি করে রকিছু পব্লিক পর্পসরে নুহ জয় জগন্নাথ কৌশি নূ সিন্ধুক ব্যবহার হয়ে নাই কইসারিছি তল সময় তা ভিতরে সিন্ধুক রক্ষা জায়গা কেবল কী সবু সবু সম্পত্তি ঠাকুরঙ্কর যে প্রকার সম্পত্তি লা যে পরিস্থিতিতে লা তাকে সম্পূর্ণ আলমিরা কু সিফট করা হয়েছে কিন্তু কিছু জিনিস তা ভিতরে লা যুদ্ধ সামগ্রী কিছু কতবে রজা রজা ভিতরে লড়াই হয়েছি তাঁর কিছু যুদ্ধ সামগ্রী উদ্ধার হয়েছি সেইগুড়াক এবং কিছু ধরন্তু আপনার কিছু গোটে ঠাকুর রাখবা খটুড়ি খটুড়ি তাকে আমি তাকে জরিরে পুরাই সিল করি রাখিছু কিছু যুদ্ধ সামগ্রী মিলা যুদ্ধ সামগ্রী সুনা রূপা হীরা আমি দেখবাকে আমার সুযোগ নাই কেন সেটা কলা পড়িকি অছি তবে সেই কিংবা কিছু বাড়ি বর্ষা টাইপর জিনিস এইভাবে জিনিস কিছু লা তাকে আমি সিল করি পুনি তাকে সিল করি আমি রাখিছু সেই ভিতর ভণ্ডার শুধু আপন মানে গোটে সন্দেহ সৃষ্টি করেদেলে সমাজে জগন্নাথ প্রেমিক পাখে যে তার আউ ভণ্ডার থাইপারে তেমন আমি সে সন্দেহ যদি দূর ন করে পুছু কালে ভবিষ্যতরে আমি দোষ আসব তেমন আমি সেইটার যত্ন নৌছু সরকার অনুমতি মাগুছু যদি সে অনুমতি দেবে তাপরে যাই প্রক্রিয়া নির্মাণ প্রক্রিয়া হব রিপেয়ারিং প্রক্রিয়া তেমন ধৈর্য ধরন্তু দেখন্তু আপন 1978 মসিহাতে লাস্ট খোলা যাইতলা 1978 পরে 82-85 রে খেণিক সময় পাই খোলা হলা আজ 2024 মসিহারে সরকার তৎকালীন সরকার নিষ্পত্তি নেলে আকু খোলা যাব রিপেয়ার করা যাব গণতি মন্তি হব সে কার্যক্রম আগেই পারলা নাই আমি নিযুক্তি পাইলু দন 4 তারিখ রাতে এই যে নূয়া কমিটি হাই লেভেল কমিটি জমা 4 তারিখ রাতে 10টা বেড়ে নিযুক্তি পাই আজ কত তারিখ আজ 18 তারিখ 14 তারিখর প্রথম খোলা আজ 18 তারিখ
পাঁচ দিন ভিতরে রত্ন ভণ্ডার কু দুই থর খোলা যাই পারিছি। মু আশা করুছি ওড়িশাবাসী নিশ্চিত ভাবে খুশি থাকবে। স্যার আপনি কথা অক্ষতর তালিকা যে মেলক হবো সে আপনি ভাবছেন শুনন্তু নাই শুনন্তু আপনি এই ভ্রমরে রহন্তু নাহি। আমকু যে দায়িত্ব বর্তমান দিয়া যাইছি সে দায়িত্ব হচ্ছে টু অ্যাডভাইস দি জগন্নাথ টেম্পল কমিটি অর ম্যানেজিং কমিটি আন্ডারটেকিং দি ইনভেন্টারাইজেসন। তেমনি এই যে ইনভেন্টারি হব তাকে আমি সাহায্য সহায়তা কিছু করিবু সাহায্য কিছু করিবু বলে এই উচ্চস্তরীয় কমিটি করা যাইছি। ইয়া ভিতরে আমার তর্জমা করিবার ক্ষমতা নাহি। আমি যাহা দেখিলু যাহা রখিলু তাকে যেতবেলে প্রক্রিয়া সৃষ্টি হব গণতি মন্ত্রীর প্রক্রিয়া আমি যাহা সেটা অছি তাকে পুনি আনিবু সিল খোলিবু সিল খোলি বাক্সর ভিতরে যা রকিছু আলমিরার বাক্স ভিতরে রকিছু কই সারলে পাঁচ থর চারিটি আলমিরা আলমিরা রখা হয়েছে বর্তমানে সাতটি আলমিরা এবং আউ কিছু অলগা ইন্সপেকশন দরকার। লোকঙ্কর গোটে আশা আসিলা এটা কাই এতে বর্ষ হলা ইন্সপেকশন হয়নি বা আউ 78 মশিয়া পরে ইন্সপেকশন হয়ে পারিনি লোক তা ভিতরে ইতিমধ্যে এতে চারি দশন্ধি পার হয়ে গেলে তেমন লোকঙ্কর কাহিকি গোটে সন্দেহ রইব তো ঠাকুর সম্পত্তি তো কার পর্সনাল সম্পত্তি নুহ তেমন সরকার সরকার নির্দেশ দেলে ইয়ার হয়ে যা দরকার। ইন্সপেকশন কন হব শুনন্তু আপনার টিকে আপনার এই প্রশ্নকু আপনার মঝিরে আসিকি এই প্রশ্ন পচারন্তুনি দয়া করে আপনার অনুরোধ করছি আপনার পছরে আসি যোড়ি হলে আমি সমস্ত বিবরণী রখিসারা পরে আপনার পুঁ মূল প্রশ্ন আরম্ভ করা করছেন দয়া করে বি আটেন্টিভ। তালিকা আপনার হস্তগত হয়েছে না তালিকা আমি শুনতু তালিকা আমি হস্তগত হবার অবকাশ না আমি গণতি মণতি দিয়া যাইছি যে সম্পত্তি বর্তমান গচ্ছিত আমি তালিকা নিয়ে কন করবু আমি বর্তমান তালিকা তৈরি করবু তা হুয়েত সরকার উপরে নির্ভর করিপারে তা হুয়েত মন্দির কর্তৃপক্ষ উপরে নির্ভর করিপারে আগ তালিকার মিশুছি কি নমিশু এটা তাঙ্ক উপরে আমার এটা অধীনরে নুহ দয়া করে এভাবে প্রশ্ন করতু না। জগন্নাথ জয় জগন্নাথ। যদি আপনার আমার ভিডিওটি ভাল লাগিলা তবে আমার চ্যানেলকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করা জমা বি ভুলন্তু নাহিঁ।